হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল উষা রান্নাঘর। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজাদার একটি রেসিপি, চিকেন কষা। চলুন রেসিপিটির জন্য কি কি নিয়ে নিয়েছি আমি বলে দিচ্ছি। এখানে আমি চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি থেকে কিছুটা পরিমাণ কম পেঁয়াজ। এখানে নিয়ে একটা টমেটো আমি পিউরে করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি জিরে বাটা আর ধনে বাটা এক চামচ করে। আর এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। চুলে প্যানটা বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণ জিরা, দুটো তেজপাতা আমি চিড়ে 4 টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 3টে দারচিনি আর কিছু গোলমরিচ। ফোড়নটা চড়বড় করে ফুটে উঠেছে দেখুন। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজ কুচিটা আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু ভালো মতো ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জিরে বাটা, ধনে বাটা। জিরে বাটা ধনে বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আদা রসুনের সাথে মিশিয়ে নেব। এখন অল্প পরিমাণ জল দিয়ে দিলাম মশলাটা ভালো মতো কষার জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, আর আধা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখন সবগুলো মশলা আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা ভালো মতো কষার জন্য দিয়ে দিচ্ছি এখন দিয়ে দেব টমেটো পিউরে। টমেটো পিউরেটা দিয়েও মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন লবণ খেতে চায়। মশলাটা ভালো মতো কষার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দেব। আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন মশলাটা অনেকটাই কষে গিয়েছে। মশলাটা ভালো মতো কষে গিয়েছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা ধুয়ে অবশ্যই জল ছড়িয়ে নেবেন। এখন মশলাটা সাথে মাংসটা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা আমি ঢেকে ঢেকে দমে রান্না করব, কোনো জল আমি মাংসটাতে ইউজ করব না। এখন মাংসটা আমি ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন মাংসটা থেকে কতটা জল ছেড়েছে। এখন আবার মাংসটা ঢেকে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। থেকে 10 মিনিট পর আমি দেখুন মাংসটা ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর মাংসটা থেকে কতটা জল ছেড়েছে। ঢেকে ঢেকে রান্না করলে আর জল দিতে হবে না। মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন আমার মাংস রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আপনাদের পরিবেশন করে দেখালাম। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।